কম্প্রেসার 12 বছরের রিপ্লেস গ্যারান্টিয়াস WVR টেকনোলজি, যেটা হাই এন্ড লো ভোল্টেজে কভার করে, মানে স্টারওয়েদার লাগবে না আমাদের এই ফ্রিজ গুলোতে। সেলফ এগুলো কোনো ভাঙবে না, প্লাস্টিক কোনো ভাঙবে না, এগুলো খুলে পরিষ্কার করতে হবে। 64 জেলাতে আমরা ডিলার দিব, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু নিবিড় ব্লগ। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি চলে এসেছি পুরান ঢাকার লালবাগের অরিয়ন ফ্রিজের শোরুমে। আজকে আমি আপনাদের অরিয়ন ফ্রিজের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। যদি দেখেন অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে? যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 74/1 হরনাথ ঘোষ রোড, নিয়ার রয়্যাল হোটেল, লালবাগের রয়্যাল রেস্টুরেন্টের পাশেই আমাদের শোরুমটা। তো ভাইয়া দেখলাম আমাদের নতুন কিছু ফ্রিজ কালেকশন আসছে নতুন বছরে। জি আমাদের 2023-এ নতুন আপকামিং একদম মডেল লেটেস্ট নিউ অ্যারাইভেল আমাদের শোরুমে আমরা ডিসপ্লে করেছি, মেবি আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইয়া দেখান আমার ভিউয়ারদের জন্য। জি একদম মোস্ট পপুলার এন্ড গর্জিয়াস নিউ অ্যারাইভেল প্রোডাক্ট। এটা হচ্ছে 285 লিটার। 285 লিটার? জি এই তিনটাই হচ্ছে 285, এই দুইটা হচ্ছে নিউ অ্যারাইভেল। নিউ অ্যারাইভেল না? নিউ অ্যারাইভেল প্রোডাক্ট। জি এই দুইটা হচ্ছে নিউ অ্যারাইভেল প্রোডাক্ট। আর আমাদের এগুলো হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল আগের মতোই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কম্প্রেসার 12 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। হ্যাঁ, আর দেন হচ্ছে কিছু ফিচার আছে আপনার WVR টেকনোলজি, যেটা হাই এন্ড লো ভোল্টেজে কভার করে, মানে স্টারওয়েদার লাগবে না আমাদের এই ফ্রিজ গুলোতে। এনার্জি সেভিং সিস্টেম আছে, যেটা খুবই বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ বিল অনেক কম আসে। আর ন্যানো হেলথ কেয়ার খুবই ইম্পর্টেন্ট। ন্যানো হেলথ কেয়ার কাজটা হচ্ছে যে খাবারের ব্যাকটেরিয়া ফুড ভ্যালুটা ভালো রাখার জন্য। তো এই বিশেষ কিছু আপনার গুণগত মানের যে টেকনোলজি আমাদের ওরিয়নে এটাতে আপনার সেটআপ করা আছে। ভাইয়া যদি একটু ভিতরটা দেখা দেন আমার ভিউয়ারদের জন্য। হ্যাঁ শিওর। এটা হচ্ছে আপনার উপরের ডিপ পোরশনটা, ফুল হচ্ছে আপনার ডিপ, ফুল ডিপ। জি এখানে কিন্তু অনেক জায়গা দেখলাম, অনেক জায়গায় কিন্তু আপনাদের বারকোড করা আছে, আপনার ডিটেইলস মেড ইন বাংলাদেশ বারকোড করাই আছে। হ্যাঁ বারকোড করা আছে, আপনি সবকিছু যাচাই করে নিতে পারবেন। এটা হচ্ছে নরমাল রেফ্রিজারেটর, একটা দুইটা তিনটা সেলফ, দেন এটা ভেজিটেবল বক্স, লাইট, এখানে আছে জেলি টেলি আপনার রাখার জন্য স্লাইড গুলো আছে। এটার প্রাইসটা যদি বলতেন ভাইয়া। জি এটা প্রাইসটা হচ্ছে আপনার 38,950 টাকা। 38,950 টাকা 285 লিটারের। 285 লিটার। এটা হলো আপনার এই জানুয়ারি মাসে। আমাদের কিন্তু নিত্য নতুন মধ্যে আপনার প্রোডাক্টের প্রাইসগুলো আপডেট হচ্ছে, তাই আপনি কনফার্ম করার জন্য অবশ্যই আপনি আমাকে ফোন দিয়ে আর একটু কনফার্ম হয়ে নেবেন। হ্যাঁ দেন আমাদের এটা এখান থেকে আপনি ডিসকাউন্ট পাবেন, 5% ডিসকাউন্ট দিচ্ছি। 5% আমরা ডিসকাউন্ট দিচ্ছি, 5% করে দিচ্ছি। আর আপনার জন্য আপনার ভিডিও আর ভিউয়ারদের জন্য আপনি 8% আমরা করে দেব ইনশাআল্লাহ। আরো 3% বেশি। জি আর 3% করে দেব, 8%। এটা হচ্ছে আমাদের 285 লিটার। মানে কালারটা ডিফারেন্ট না? কালারটা ডিফারেন্স। হ্যাঁ সুন্দর কালার এটা। জি তো পিঙ্ক পছন্দ করলে ফ্রিজটা দেখতে পারবে অবশ্যই। এটা 12 বছর রিপ্লেস গ্যারান্টি আছে, হোম সার্ভিস আছে 5 ইয়ার্স, পার্সেল হলো 4 ইয়ার্স। দেন আমাদের কোনো কিছু প্রবলেম হলে একদম বাসায় হোম সার্ভিস আমরা দিয়ে আসবো। মানে বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে? বাসায় যে আমার সার্ভিস, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, টেকনাফ থেকে তেতুলিয়া। দেন আমাদের হচ্ছে আপনার কিছু ফিচার আছে, তো 4টা ফিচার আছে। ন্যানো হেলথ কেয়ার আছে, আপনার হচ্ছে ওয়াইড ভোল্টেজ আছে, এনার্জি সেভিং আছে, আপনার এখানে আপনি খাবারটা ক্রিস্পি রাখে, ভালো রাখে, এই সিস্টেমটা আছে। ভিতরটা দেখেন ভাইয়া। শিওর। এটা জিপটা হচ্ছে উপরে, ওটাকে ফুল ডিটেইলস এখানে মার্কেট করা আছে। ওরিয়নের ডিটেইলস আপনি জানতে পারবেন আপনার। দেন এটা হচ্ছে নরমাল। বরফ কি রকম যাবে ভাইয়া ভিতরে? আমি সাধারণত দেখেছি যে এটা ফ্রোজ ফ্রিজ, দেন আইস কিন্তু তেমন একটা জমে না। অন্যান্য ফ্রিজে সাধারণত দেখবেন আপনি সামনের দিকে আইস হয়ে যায়, স্তূপ হয়ে যায়, সেটা হবে না, একদম স্নো মতো থাকবে। স্নো জাস্ট হালকা ঝিরিঝিরি যে আপনার বরফটা জমে সেম ওইটা হয়ে থাকবে। এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে 38,950। 38,950। জি আমাদের ওরিয়নে একটা সুবিধা হচ্ছে লিটার সেম থাকলে যত সুন্দর কালার হোক, যত আপনার গর্জিয়াস কালার হোক না কেন, প্রাইস কিন্তু সেম থাকবে। প্রাইস সেম, লিটার সেম, তো প্রাইস সেম আমাদের। তো এটা হচ্ছে আপনার 285 লিটার, 38,950। নেক্সট আস্তে আস্তে আমরা 270 লিটারে। 270 লিটার না? জি এই যে 270 কালারটা দেখেন, কালার 270 মধ্যে আমাদের দুইটা আছে। এটা হচ্ছে আপনার কম্প্রেসার 12 বছর, পার্সেল হচ্ছে আপনার 4 বছর, হোম সার্ভিস হচ্ছে আপনার 5 বছর। 5 বছরের। জি আমাদের 270 দুইটা মডেলের হয়, একটা হলো গোল্ডেন শেড আর ব্ল্যাক শেড। দুইটাই তো নিউ অ্যারাইভেল না? হ্যাঁ দুইটাই নিউ অ্যারাইভেল।
দেন প্রাইসও সেম আপনার, প্রাইসও সেম, ভিতরের কনফিগারেশন সব একই ভাইয়া? সেম এক। এই যে উপরে ডিপ, নিচে নরমাল, এটাও দেখতে পারেন। এই যে উপরে ডিপ, নিচে নরমাল। আমাদের জিপগুলো কিন্তু সাধারণত বড়, অনেক বড়, ভালো বড়, ডাবল স্টার স্পেস। জি, আর প্লাস্টিক গুলো ফুড গ্রেড না, খাবার গন্ধ আসবে না কখনো। এগুলোর প্রাইস কেমন ভাইয়া? এটা প্রাইস হচ্ছে আপনার 36,950 টাকা। 36,950 টাকা। জি, এটা আপনার রেগুলার ডিসকাউন্ট 5%, আর আপনার ভিউয়ার্স এর জন্য 8% একদম আরো এক্সট্রা 3% দিয়ে দিলাম। জি, 8% ডিসকাউন্ট আপনার। নেক্সট হচ্ছে আমাদের 246 লিটার, 246 লিটার, 246 লিটার, 246 লিটার। এটাও কম্প্রেসার 12 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, পার্টসে 4 বছর, হোম সার্ভিস হচ্ছে 5 ইয়ার্স। আমাদের কল সেন্টার আছে, কল সেন্টারে ফোন দিলে আপনি সার্ভিস দ্রুত পেয়ে যাবেন। বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের সার্ভিস অ্যাভেলেবেল। জিপ উপরে, নরমাল হচ্ছে নিচে। ভিতরে স্পেসটা কেমন? ডয়ারের ভিতরে না, স্পেসটা ভালো আছে, ভেজিটেবল বক্সটা। আর এগুলো সেলফ, এগুলো কোনো ভাঙবে না, প্লাস্টিক কোনো ভাঙবে না। না, এটা একদম আপনার ভালো প্লাস্টিক, এইচপিসি। এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে আপনার 2023 সালে, এটাও নতুন মডেলের। এটা হচ্ছে 246 লিটারে 34,250। 34,250 টাকা। জি, আমাদের এই মতো 246 লিটারে চারটা কালার আছে। চারটা মডেল আছে একই লিটারে। জি, এই একটা হচ্ছে পিঙ্ক কালার, গোল্ডেন কালার, ব্ল্যাক এর মধ্যে আপনার হচ্ছে রেড শেড করা, আর হচ্ছে একটা আপনার ফুলের ফুলের মধ্যে না? জি, চারটা কালার আছে, প্রাইস সেম 34,250। ভিতরে কনফিগারেশনও তো সেম। এই যে দেখেন, ব্ল্যাকটা দেখেন, অনেক সুন্দর ব্ল্যাকের মডেলটা দেখেন। জিপটা উপরে, নরমালটা হচ্ছে নিচে। এগুলা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হলো আপনার 34,250। 34,250 টাকা না? 50 টাকা, হ্যাঁ। দেন আমরা নেক্সটে চলে যাই 228 লিটার। 228 লিটার না? হ্যাঁ, এটা হলো দুইটা মডেল আছে। দুইটা মডেল দেখেন, এই দুইটা, একটা দুইটা, খুবই সুন্দর দেখতে। এটা আপনার গোল্ডেন ভিতরের শেডটা দেখেন, উপরে ডিপ, নিচে নরমাল। এটা দেখেন, আগুন ছড়া ফাল্গুন কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ, ফাল্গুন কালেকশন নিয়ে আসছি। নরমাল হচ্ছে উপরে, আর ডিপটা হচ্ছে নিচে। এগুলো প্লাস্টিক কিন্তু এটা ডিপ নিচে। হ্যাঁ, ডিপ নিচে এটা, আর নরমালটা হচ্ছে উপরে। এগুলো তো আপনার একদম আপনার রিসাইকেল প্লাস্টিক না, এগুলো অরিজিনাল আপনার ভার্জিন প্লাস্টিক। এটা সহজে ভাঙবে না, ঠিক আছে? এটা আপনার নষ্ট হবে না, কোনো চান্স নেই। প্লাস্টিক গুলো খুবই উন্নত মানের প্লাস্টিক। এগুলোর প্রাইস কেমন ভাইয়া? এটা প্রাইস হচ্ছে আপনার 228 লিটার 35,750। 35,750। আর এই দুইটা প্রাইস সেম। দেন আমাদের রেগুলার 5% ডিসকাউন্ট, আপনার ভিউয়ারদের জন্য এক্সট্রা 3% ডিসকাউন্ট দিয়ে 8% ডিসকাউন্ট করে দেব। তারপর নেক্সট আমরা 218 মডেল চলে যাই। পাঁচটা মডেল আছে 218 লিটার, একটা দুইটা, আর ওই পাশে আছে আরো তিনটা কালার। তো এটা আমি দেখিয়ে দিই আপনাকে। 218 লিটার, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। খুব ভালো স্পেস। হ্যাঁ, এগুলো আপনার উন্নত মানের সব ফাইবার গুলো। খাবার কি রাখলে গন্ধ হওয়ার সম্ভাবনা আছে? না, খাবার গন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। কারণ ওরিয়নের যে প্লাস্টিক গুলো ইউজ করছে সেগুলো হচ্ছে আপনার ফুড গ্রেড এগুলো খাবারের গন্ধ আসে। তো একটা বিষয় হচ্ছে কি, আমাদের এই গ্যাস কিট গুলো আছে না, অ্যান্টিব্যাকটেরিয়া ক্লিন করে। জি, এটা আপনার কখনো ব্যাকটেরিয়া যদি থাকে, এটা আপনার কোনো ব্যাকটেরিয়া, এটা ফাঙ্গাস থাকবে না। এগুলো কখনো আপনি থাকতে পারবেন, কারণ এটা ব্যাকটেরিয়া প্রুফ আপনার। তাই এগুলো খুলে পরিষ্কার করতে হবে। খুলে পরিষ্কার করা যাবে? জি, এটা খুলে ইজি ভাবে গরম পানি দিয়ে, সাবুন দিয়ে পরিষ্কার করে আপনি আবার ঠিক কোরবানি আগে আপনি পরিষ্কার করে রেখে দিতে পারবেন। নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই গ্যাস কিট গুলো আমাদের অ্যান্টি ব্যাকটেরিয়া প্রতিরোধক। এগুলোর প্রাইস কেমন? এটা প্রাইস হচ্ছে 33,250। 33,250। 228 লিটার। 228 জি, এই ফেব্রুয়ারি মাসে 2023 সালে নতুন মডেলের এগুলো, মানে নতুন বছরের কালেকশন। হ্যাঁ, 2023 এর। আমাদের আরেকটা হচ্ছে 193 লিটার। 193 লিটার না? এটা নিউরেবল, এটা উপরে নরমাল আর নিচে হচ্ছে ডিপ। নিচে ডিপ। জি, নিচে ডিপ। সবগুলো ফ্রিজের ফাংশন তো মোটামুটি একই ভাইয়া না? একই অ্যাজ ইউজুয়াল, যা আছে সেম। উপরে নরমাল, নিচে ডিপ। আপনার এটা হচ্ছে 193 লিটার। 193 লিটার। 193 লিটার। এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে আপনার 31,950। 31,950 টাকা। 31,950 টাকা। আপনার 5% রেগুলার ডিসকাউন্ট, 3% আপনার ভিউয়ারদের জন্য, সর্বমোট 8% ডিসকাউন্ট। 8% ডিসকাউন্ট পাচ্ছেন। জি, আর আমাদের এগুলো ফিচার গুলো কিন্তু খুবই অত্যাধুনিক। 135 ভোল্টেজ থেকে আপনার রান থাকবে। হ্যাঁ, 160, 260, মানে লো ভোল্টেজ প্রোডাক্ট আপনার রান থাকবে, ভালো সমস্যা হবে না। জি,
আর পাশে আরেকটা নতুন নিউ লেভেল রেইনবো দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ রেইনবো একদম সনি এরিকসন আমরা আগে মডেলগুলো দেখছি সনি এরিকসনের মডেলগুলো স্টাইলে। তো এটা হচ্ছে 178 লিটার। 178 লিটার না? জি। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। এটা তো মুদি দোকান অথবা ফার্মেসির দোকানে ব্যবহার করতে পারবে। ফার্মেসি, মুদি দোকান এগুলো ছোট ফ্যামিলি থাকলে অনেক আপুরা আছে, যেমন পাশে আমাদের ইডেন কলেজের আপুরা ব্যাচেলর থাকে, তারা কিন্তু এটা নিতে পারে। এগুলো কিন্তু খুবই একদম সিঙ্গেল ব্যাচেলরদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের। এটা প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে আপনার হলো 178 লিটার 28500। 28500 টাকা। হ্যাঁ অ্যাজ ইউজুয়াল আপনার 8% ডিসকাউন্ট। আর হচ্ছে এটাও আমাদের 178 নিউ লেভেল, এটাও সেম, উপরে ডিপ নিচে নরমাল। এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস 28500। 28500 টাকা। 28500 টাকা। জি। আমরা একদম ব্যাচেলারদের জন্য চলে যাই, হ্যাঁ যাদের একা মানুষ আছেন, ঠিক আছে, ছোট্ট ফ্যামিলির জন্য বেড ফ্রিজের জন্য যাদের দরকার, ছোট ফ্রিজ। হ্যাঁ 162 লিটার এটা। 162 লিটার। 162 একদম বেড ফ্রিজ দরকার তো হয় না যে একটা বেডের পাশে রাখবো, হ্যাঁ এই ফ্রিজটা রাখতে পারো নিঃসন্দেহে। 162 লিটার। এটা প্রাইস হচ্ছে 26500। 26500 টাকা। 5% রেগুলার ডিসকাউন্ট, আপনার ভিউয়ারদের জন্য 3%। এটা কি দুইটা কালারই হয়ে থাকে ভাইয়া? এটা দুইটা কালার, আমাদের 4টা কালার আছে। 4টা কালার আছে না? জি, আমাদের কাছে আপাতত দুইটা আছে, আরো চলে আসবে রিসেন্টলি। আমাদের 193 আরেকটা ফ্রিজ আছে, এটা নিউ লেভেল। হ্যাঁ এটাও আপনার উপরে নরমাল, নিচে ডিপ। উপরে নরমাল, নিচে ডিপ। এটা প্রাইস হচ্ছে আপনার 31950। 193 লিটার। 193 লিটার। জি একদম নিউ লেভেল 2023 এর নতুন মডেল এটা। আর আমাদের সেম ডিসকাউন্ট থাকছে না? সেম ডিসকাউন্ট থাকছে। আর 218 যে বললাম যে বাকি তিনটা মডেল এখানে আছে আমাদের। হ্যাঁ বাকি একদম নিউ লেভেল। হ্যাঁ একদম সুন্দর প্রোডাক্ট আমাদের। একদম রেড না, এগুলো কি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে বের করছেন নাকি ভাই? ভালোবাসার রং তো লাল। হ্যাঁ ভালোবাসার রং হচ্ছে লাল। আর আমরা ফাল্গুনির জন্য রাখছি, আপনার এখানে ফাল্গুনি মডেল কালেকশন আছে। হ্যাঁ দেন আমাদের মডেলগুলো খুবই অত্যাধুনিক আপডেট নিয়ে আসছে আরো। ভিতরে কনফিগারেশন তো সেম ভাইয়া না? হ্যাঁ। এগুলা প্রাইস কত জানি ভাই, যদি আবার বলতে একটু? প্রাইস হচ্ছে আপনার 218 লিটার 33250। 33250। জি আপনার শোরুমের জন্য 5% ডিসকাউন্ট, আপনার ভিউয়ারদের জন্য এক্সট্রা 3% ডিসকাউন্ট, টোটাল হচ্ছে 8% ডিসকাউন্ট। জি। তো ভাই অনেকেই তো কমেন্ট করে থাকে ঢাকার বাইরে থেকে নিতে চায়, তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে? জি সারা বাংলাদেশের জন্য একটা বলে রাখি যে ওরিয়ন এখন সবখানে ডিলার দিচ্ছে। তো ডিলার দিলে আপনি আমাদের নির্ধারিত অফিশিয়ালি পেজে আপনি আমাদের নক করতে পারেন, বা আমাদের সাথেও আমার অফিসের নাম্বার আছে, সেটাও যোগাযোগ করতে পারেন। আমাদের হেড অফিসে উদ্বোধন কর্মকর্তার সাথে যোগাযোগ করে তাদের দেখে আমরা ডিলার দিব। আর যদি যে অনেক কাস্টমার ভিউয়ার্স আছে আপনাদের, যে একটা দরকার কার দুইটা দরকার ঢাকার বাইরে, তো আমার সাথে কথা বলে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে তাকে আমরা দিয়ে দেব এখান থেকে ডেলিভারি। এখান থেকে সম্ভব? হ্যাঁ 64 জেলা ডেলিভারি সম্ভব। 64 জেলায় ডেলিভারি দিব, আর 64 জেলাতে আমরা ডিলার দিব ইনশাআল্লাহ। হ্যাঁ ডিলার জন্য আপনারা আমাদেরকে ফোন করতে পারেন।